Hello everyone, hope all are doing well. Myself, Sripama Mukherjee, Assistant Professor of Department of Botany, Bethune College, and I'm going to present today's lecture on the topic Plant Microbe Interaction. Before I start my lecture, I should convey my heartfelt regards to our Principal Madam, Professor Krishna Roy, for this nice initiative of Tuesday lecture. And also, I am thankful to Dr. Chandan Chakraborty of Bengali Department for giving me this opportunity to speak in front of you. Ajker alochonar bishoy bostu holo plant microbe interactions, the good and the diverse, onujib o udbider antoshomporko. We have already observed International Day for Biodiversity on 22nd May. And also we are going to observe World Environment Day on 5th June. So that is the reason that I have chosen this topic, that is to aware you about some of the interactions that are present in our environment. To start with, we should know about some definitions, Vastu Tantra va ecosystem, which is a very well known topic to us. So what is an ecosystem? We can define ecosystem as a particular geographic area where different organisms like plant, animals, microorganisms, they interact with each other, as well they interact with the environment like the weather, landscape. So this environment consists of both biotic and abiotic factors, and this interaction they just form the bubble of life. So both the things, the biotic and abiotic factors, they constitute the ecosystem. And microorganisms, onujib, they also play a very important role in maintaining the ecosystem structure. Vastutantrer je kathamoti sheti toiri hoyeche ei interactions guli madhyome. Tahole ebar amra jene ni onujib kara. বা মাইক্রো অর্গানিজমস কারা সেটা জানতে গেলে প্রথমেই যে উত্তরটি আমাদের মাথায় আসে যে এই ধরনের জীবদের আমরা খালি চোখে দেখতে পাই না, উই কুড নট সি দেম থ্রু আওয়ার আনএডেড আই, উই নিড সার্টেন এইডস টু সি দেম, জেনারেলি দ্য এইড হেয়ার ইজ মাইক্রোস্কোপ, এটা আমরা সবাই জানি। এবার যদি আমরা ভাগ করতে বসি মাইক্রো অর্গানিজমসদের, দেয়ার আর টু টাইপস অফ মাইক্রো অর্গানিজমস, টু গ্রুপস উই ক্যান সে, সেলুলার অ্যান্ড অ্যাসেলুলার। নাও সেলুলার মানে কি, এদের একটি কোষ আছে এবং তারপরে সেই কোষটি বা কোষটি বিভিন্ন সেলুলার ফাংশনস করে, যেমন আমরা বলি ছত্রাক বা ফাঞ্জাই, এখানে কিছু ছবি দেওয়া আছে ইস্ট বা এটা মোল্ডের ছবি, যাই হোক প্রোটিস্টা, তার আন্ডারে কী আছে অ্যালগি বা আমরা শৈবাল বলি প্রোটোজোয়া, there are bacteria and a similar group of organisms known as archaea khanikta bacteria r motoni kintu era ederke bola hoy extremophiles mane era extreme jaygay thake prochondo thanda prochondo gorom erokom jaygay archaea der obosthan kintu they share many similarities with the bacteria era gelo cellular microorganisms a cellular microorganisms er kotha jodi amra bhabi তাহলে মাইক্রো অর্গানিজমস আমরা এদেরকে বলি না, বলি সেলুলার এন্টিটিস। কেন? বিকজ দে ডাজ নট হ্যাভ আ পার্টিকুলার সেল লাইক স্ট্রাকচার। অ্যান্ড আমরা সবাই জানি এক বছর ধরে আমাদের করোনার সাথে সহবাস, সো ভাইরাসেস আর দ্য মেজর গ্রুপ অফ সেলুলার এন্টিটিস, অ্যান্ড আদার দ্যান দ্যাট দেয়ার আর ভাইরাস লাইক অর্গানিজমস লাইক ভাইরুসয়েডস অ্যান্ড প্রায়ন্স, যাই হোক এরাও অনেক ধরনের রোগ সৃষ্টি করে। আমি কোনো রোগ বিশেষের কথা এখানে আজ বলতে চাই না, আমরা কিছু ভালো ইন্টারাকশনসের কথা বলতে চাই বা শুনতে চাই। তো যাই হোক আমরা এবার চলে যাই আমাদের বিষয়বস্তুটির ভেতর। সো টু নো অ্যাবাউট দ্য ইকোলজিক্যাল ইন্টারাকশনস, কী ধরনের ইন্টারাকশন বাস্তুতন্ত্রে হয়, অর্গানিজমস হাউ দে ইন্টারাক্ট উইথ ইচ আদার, নিজেদের মধ্যে এরা কী ধরনের ইন্টারাকশনস করে, প্রথমটা দেখে নিই। একটি অর্গানিজম এ, একটি অর্গানিজম বি, তাহলে প্রথমটাকে বলছি আমরা কমেন্সালিজম। সো হোয়াট হ্যাপেন্স হিয়ার, এ কজেস বেনিফিট টু বি বাট ইট ডাজেন্ট অ্যাফেক্ট এ, এর দ্বারা বি বেনিফিটেড হচ্ছে কিন্তু এর তাতে কোনো লাভ বা ক্ষতি হচ্ছে না, দিস ইজ আ ওয়ান ওয়ে ইন্টারাকশন।
ওকে, নাও কাম টু দ্য সেকেন্ড ওয়ান, ইটস সিম্বায়োসিস। এই ইন্টারাকশনটা আমরা অনেকেই শুনে থাকি, আমরা দেখেওছি এনভায়রনমেন্টে, এখানে মানে উভয় উপকৃত হচ্ছে। এ ইজ বেনিফিটেড বাই বি, বি ইজ অলসো বেনিফিটেড বাই এ। দ্য থার্ড টাইপ অফ ইন্টারাকশন ইজ কম্পিটিশন, ওয়্যার দেয়ার ইজ এ রিসোর্স অ্যান্ড ফর দ্য পার্টিকুলার রিসোর্স এ অ্যান্ড বি কম্পিট উইথ ইচ আদার। দ্য ফোর্থ ওয়ান ইজ অ্যামেনসালিজম, এটিও কমেন্সালিজমেরই মতো, কিন্তু এখানে এ বি কে হার্ম করছে, বি ইজ হার্ম বাই এ, অ্যান্ড এ ডাজন্ট হ্যাভ এনি মিন্স দে ডু নট হ্যাভ এনি হার্ম অর ইট ইজ নট গেনিং এনিথিং, এ তাতে কোনো চেঞ্জ হচ্ছে না, কিন্তু এ বি কে হার্ম করছে, দিস ইজ অ্যামেনসালিজম। অ্যান্ড দ্য লাস্ট ওয়ান ইজ প্যারাসিটিজম, উইচ ইজ ভেরি কমন, উই নো অ্যাবাউট অল কাইন্ড অফ ডিজিজেস where a parasite, it infects a host and it is happy to get inside that host. So today we are going to know about this two interactions, symbiosis and parasitism, which are very prevalent in case of microbe and plant interactions, as well as to some extent commensalism. Commensalism or symbiotic ke khub kacha kachi dutu interaction bola hoy, keno dekha jay je দুটি অর্গানিজম তারা প্রথম অর্থে অনেক সময় কমেন্সালিজম অবস্থাতে থাকে, যে একে একজন অপরের লাভ করছে, কিন্তু পরবর্তীকালে ব্যাপারটি উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হয়ে যায়, মানে বোথ এ অ্যান্ড বি বেনিফিটস ওয়ান অ্যানাদার। সো কামিং টু দ্য পার্টিকুলার টপিক, দ্যাট ইজ প্লান্ট মাইক্রোব ইন্টারাকশনস, উই জেনারেলি অবজার্ভ দিস থ্রি কাইন্ড অফ ইন্টারাকশনস। And the first thing which just come in my mind is jokhoni amra planted bishoy bhabte jai ba bhabte boshi je prothom bostu ti amar mathay hoyto onekeri mathay ashe je like all living organisms they could not move from one place to another. উদ্ভিদ এক জায়গা থেকে আরেক জায়গায় হাঁটাচলা করতে পারে না, অ্যান্ড দে ডাজন্ট রেসপন্স, উই কুড নট সি দেয়ার রেসপন্স, দে রেসপন্স টু স্টিমিউলি। আমরা জানি যেটি আচার্য জগদীশচন্দ্র বসু অনেক অনেক দিন আগে আমাদের জানিয়েছিলেন, অ্যান্ড থ্রু দ্য এক্সপেরিমেন্ট ইন মাইমোজা অ্যান্ড ডেসমোডিয়াম, যে গাছেরও প্রাণ আছে, অ্যাকচুয়ালি হি হ্যাজ অবজার্ভ দিস কাইন্ড অফ রেসপন্সেস থ্রু ডিফারেন্ট এক্সপেরিমেন্টস। যাই হোক, তো যেটা আমরা জেনে থাকি যে প্ল্যান্ট রেসপন্স করছে, কিন্তু সেই রেসপন্সটি আমরা খুব একটা দেখতে পাই না, কিছু কিছু গাছে দেখা যায়, যেমন লজ্জাবতীর কথা বললাম, কিন্তু তাছাড়া আমরা দেখতে পাই না। আর দ্বিতীয়টি হলো দে কুড নট মুভ ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার, তাহলে এরা কিভাবে ইন্টারাকশন করছে? সো মে বি দিস ইজ দ্য রিজন ওয়াই দে হ্যাভ ডেভেলপড সাচ ইমেন্স কাইন্ড অফ দ্য ডিফারেন্ট কাইন্ড অফ ইন্টারাকশনস ইন দ্য এনভায়রনমেন্ট। অ্যান্ড আপনাদের জানানোর জন্য বলি দ্যাট প্ল্যান্টস দে সিক্রেট ভেরিয়াস অর্গ্যানিক কম্পাউন্ডস ইন দ্য সয়েল, মাটিতে এরা প্রচুর পরিমাণে কেমিক্যাল সিগন্যাল সিক্রিট করে, সেটা দেখে আকর্ষিত হয়ে প্রচুর মাইক্রো অর্গানিজমস যারা এই রুটের আশেপাশে থাকে, দ্য রুট অ্যাসোসিয়েটেড এরিয়া অফ দ্য সয়েল ইজ নোন অ্যাজ দ্য রাইজোস্ফিয়ার, এটাকে বলা হয় রাইজোস্ফিয়ার, এখানে প্রচুর অর্গানিজমস থাকে এবং এরা অপেক্ষায় বসে থাকে যে কখন একটি প্ল্যান্ট কোনো একটি সিগন্যাল ওদের দেবে এবং এরা তাদের সাথে এসে একটা ইন্টারাকশন করে একটা রিলেশনশিপ তৈরি করবে। সো দ্য ফার্স্ট রিলেশনশিপ অর দ্য ইন্টারাকশন উইচ উই আর গোয়িং টু সি নাও ইজ অ্যাবাউট সিম্বায়োসিস অর মিউচুয়ালিজম। এটির ব্যাপারে আমরা অনেকেই জানি, এবং মিউচুয়ালিজম বা সিম্বায়োসিস বলতে যে প্রথম ছবিটি আমাদের মাথায় আসে সেটা হলো একটি পি প্ল্যান্ট, ইটস আ পি প্ল্যান্ট উই নো, অ্যান্ড দিস পি প্ল্যান্ট দিজ আর নোন অ্যাজ লেগিউমিনাস প্ল্যান্টস। এই প্ল্যান্টসগুলোকে আমরা পালস ফ্যামিলি বা লেগিউমিনাস প্ল্যান্ট বলি। কেন বলি? এদের যে ফ্রুটটা, ইট ইজ নোন অ্যাজ আ লেগিউম, দিস টাইপ অফ ফ্রুট ইজ নোন অ্যাজ আ লেগিউম, অ্যান্ড দেয়ার ইন দেয়ার রুট দেয়ার আর নডিউল লাইক স্ট্রাকচার্স, এদের রুটে কিছু নডিউল লাইক স্ট্রাকচার্স থাকে, অ্যান্ড দিস স্ট্রাকচার্স আর নাথিং বাট here there are certain kind of microorganisms or the bacteria present are known as rhizobium. Either ei root er sathe ekti association toiri hoy kichu bacteria jetir naam holo rhizobium. So let us know about this rhizobium and legume association. Now most of you maybe know, maybe just aware of the fact that nitrogen it resides in the environment as dinitrogen. কিন্তু নাইট্রোজেন যেটি এনভায়রনমেন্টে থাকে
দিস শুড বি ফিক্সড ইন দ্য বায়োলজিক্যাল সিস্টেম। বায়োলজিক্যাল সিস্টেমে এটা ঢোকাতে হলে এদেরকে কনভার্ট করতে হয় ইন্টু অ্যান অ্যাবজর্বেবল ফর্ম উইচ ইজ অ্যামোনিয়া। বাট নো আদার অর্গ্যানিজমস ক্যান ডু দিস এক্সেপ্ট দিস প্রোকারিওটিক অর্গ্যানিজমস। নাও হোয়াট আর প্রোকারিওটিক অর্গ্যানিজমস? প্রোকারিওটিক মিন্স দে আর হ্যাভিং আ প্রিমিটিভ কাইন্ড অফ সেল। প্রো ক্যারিওন, প্রো মিন্স প্রিমিটিভ, ক্যারিওন মিন্স সেলস, ইট ইজ আ গ্রিক ওয়ার্ড। সো দিস প্রিমিটিভ কাইন্ড অফ সেলস আমরা কাদেরকে বলবো? প্রোকারিওটস, দ্য ব্যাকটেরিয়া। দে আর হ্যাভিং দিস প্রিমিটিভ কাইন্ড অফ সেলস, কেন না দে ডু নট হ্যাভ এনি মেমব্রেন বাউন্ড অর্গ্যানিজম। আমাদের কোষে বা যে কোনো উদ্ভিদের কোষে, কোষদের আমরা ইউক্যারিওটিক বলি। দে হ্যাভ আ ট্রু সেল ওয়্যার দে হ্যাভ মেমব্রেন বাউন্ড অর্গ্যানিজম। তাছাড়াও এদের আরও কিছু ক্যারেক্টার্স আছে, যাই হোক কিন্তু এটাই প্রাথমিক ক্যারেক্টার। সো দ্যাটস ওয়াই ব্যাকটেরিয়া দে আর কনসিডার্ড অ্যাজ প্রোকারিওটস, অ্যান্ড এই প্রোকারিওটসটাই একমাত্র নাইট্রোজেনকে ফিক্স করতে পারে। এবার আমরা দেখে নিই যে এদের সম্পর্কটি কীভাবে তৈরি হচ্ছে। সো প্ল্যান্টটি একটু ম্যাচিওর প্ল্যান্টের ক্ষেত্রেই আমরা ইন্টারাকশনসটা দেখতে পাই। সো একটু ম্যাচিওর হওয়ার পরে প্ল্যান্টের এবার নাইট্রোজেনের প্রয়োজন হয়ে দাঁড়ায়। যখনই প্রয়োজন হয় দে সিক্রিট সার্টেন কেমিক্যাল সিগন্যালস ইন দ্য সয়েল। সয়েলে এরা কিছু কেমিক্যাল সিগন্যাল সিক্রিট করে, আর এদের অ্যাসোসিয়েটেড এরিয়াতেই বসে আছে ব্যাকটেরিয়াগুলি। যেই তারা এই সিগন্যালটা দেখতে পায়, যে জাস্ট কাম অ্যান্ড দে কলোনাইজ ইন দ্য রাইজোস্ফিয়ার ইন দ্য রুট অ্যাসোসিয়েটেড এরিয়া, দে ফর্ম অ্যান ইনফেকশন থ্রেড, অ্যান্ড ফাইনালি দে জাস্ট ইনসার্ট ইন টু দ্য সেলস অ্যান্ড ইন দ্য কর্টিক্যাল রিজন, যে ভেতরের সেলসগুলোকে, রুটের সেলসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, এদেরকে আমরা কর্টেক্স বলি। এর ভেতরে দে জাস্ট ডিভাইড অ্যান্ড দে ফর্ম দিস নডিউল লাইক স্ট্রাকচার, অ্যান্ড আফটার ফর্মিং দিস নডিউল লাইক স্ট্রাকচার দে জাস্ট স্টার্ট টু ফিক্স অ্যাটমোসফিয়ারিক নাইট্রোজেন। এবার প্রয়োজনীয়তাটি কী যে এরা কেন গ্যাছের সাথে ইন্টারাক্ট করছে বা কীভাবে বা কেন করছে? প্রথম কথা হলো ব্যাকটেরিয়া এরা নিজেরা বাঁচতে পারে, দে ক্যান লিভ, বাট দে ইন্টারাক্ট উইথ দিস প্ল্যান্ট বিকজ দে নিড, দিস ইজ আ গুড সোর্স অর দিস ইজ আ কাইন্ড অফ হ্যাবিট্যাট টু দেম, একটা সিকিউর জায়গা যেখানে ঢুকলে এরা খেয়ে পড়ে বাঁচতে পারবে। কিন্তু প্ল্যান্টের কী দরকার? প্ল্যান্টের নাইট্রোজেন দরকার। তো যে উৎসেচকটি এই কাজটি করে, দিস ইজ নোন অ্যাজ নাইট্রোজিনেস, দ্য এনজাইম ইজ নাইট্রোজিনেস দ্যাট ইজ প্রেজেন্ট ইন দ্য প্লান্ট অ্যান্ড দিস পার্টিকুলার ব্যাকটেরিয়া ইনসাইড দ্য রুট নডিউল আর নোন অ্যাজ ব্যাকটেরয়েডস। এদেরকে আমরা ব্যাকটেরয়েডস এই জন্যে বলি, এরা নর্মাল ব্যাকটেরিয়ার শেপে থাকে না। ব্যাকটেরিয়ার অনেক ধরনের শেপ হয়, কেউ লম্বাটে, কেউ গোলাকৃতি, কিন্তু এদের কোনো সেরকম শেপ হয় না। এরা বিভিন্ন রকম শেপ, এক্স ওয়াই জেড এরকম শেপ তৈরি করে এবং সাইজেও ছোটো, দ্যাটস ওয়াই দে আর নেমড অ্যাজ ব্যাকটেরয়েডস। যাই হোক, এই ব্যাকটেরয়েডসগুলি এরা তখন কী করে, দে টেক দ্য নাইট্রোজিনাস এনজাইম ফ্রম দ্য প্ল্যান্ট অ্যান্ড দে ফিক্স অ্যাটমোসফিয়ারিক নাইট্রোজেন অ্যান্ড কনভার্ট ইন্টু দ্য অ্যাবজর্বেবল ফর্ম, দ্যাট ইজ অ্যামোনিয়া। সো ইফ ইউ জাস্ট আউট অফ ইউর কিউরিয়াসিটি, যদি একটুখানি নডিউলটাকে আপনারা কাটেন কখনো, ইউ ক্যান গেট নডিউলস। একটু ম্যাচিওর প্ল্যান্ট, সবার বাড়িতে অপরাজিতা গাছ আছে আই থিঙ্ক সো, বা অতসী গাছও থাকতে পারে। একটু ম্যাচিওর প্ল্যান্ট থেকে যদি আপনারা একটু রুট থাকা অবস্থায় কালেক্ট করে নেন, দেন ইউ ক্যান সি দিস নডিউল লাইক স্ট্রাকচার। বাড়ির শিশুদেরও আপনারা এটি দেখাতে পারেন, জাস্ট আ সিম্পল এক্সপেরিমেন্ট। ইফ ইউ কাট ইট উইথ আ ব্লেড, ইউ ক্যান সি আ ফ্লেশি রেড কালার। This color is nothing but it's a kind of hemoglobin which is known as leg hemoglobin. হ্যাঁ, সেই হিমোগ্লোবিন যেটা আমাদের শরীরে থাকে সেরকমই একটি হিমোগ্লোবিন ব্যাকটেরিয়ার শরীরেও আছে, বাট ইট ইজ নোন অ্যাজ লেগ হিমোগ্লোবিন। একটু স্ট্রাকচারালি আলাদা, কিন্তু এদেরও ফাংশান এক। সো দে অ্যাকচুয়ালি অ্যাবজর্ব দ্য এক্সট্রা অক্সিজেন। এখানে বলি যে নাইট্রোজিনিস এনজাইমটি আছে, এটি কী হয়, অক্সিজেনের প্রেজেন্সে এরা ফাংশন করতে পারে না। So they require an oxygen free environment and this particular pigment leg hemoglobin, it absorbs the extra oxygen and it gives an oxygen free environment to this bacteria so that it can fix the atmospheric nitrogen. To etai holo eder ecological significance, je plant is providing nitrogenous to the bacteria and it is converting the atmospheric nitrogen into ammonia the bacteria. And for the bacteria, that plant provides a steady stream of food. So, এই জায়গাটাই বলি, it's just like a cake walk in a nitrogen-limited system. যেখানে this bacteria, they are just readily converting nitrogen into ammonia.
বাট দিস অ্যাসোসিয়েশন ইজ অলসো হাইলি অ্যাগ্রোনমিক্যালি ইম্পর্টেন্ট, যেহেতু এরা ফিক্স করতে পারে সেই জন্য উই নো দ্যাট দিস ইজ আ কোয়াইট ইম্পর্টেন্ট প্র্যাকটিস অর আ প্রিমিটিভ প্র্যাকটিস দ্যাট ইজ নোন অ্যাজ ক্রপ রোটেশন। চাষিরা কী করে, একটি মেজর ক্রপ তৈরি করার পরে, যেমন ধান করার পরে শীতকালে এরা পালস বা বিভিন্ন ধরনের পালস জাতীয় শস্য এরা চাষ করে, সো দ্যাট দ্য সয়েল গেট অটোমেটিক্যালি নাইট্রোজেন, এবং যার জন্যে কোনো এক্সটার্নাল ফার্টিলাইজারও ইউজ করতে হয় না। সো দিস পার্টিকুলার ইন্টারাকশন ইট ইজ হাইলি সিগনিফিক্যান্ট। সো কামিং টু দ্য নেক্সট ইন্টারাকশন, দিস ইজ নোন অ্যাজ জাস্ট উইচ আই এম গোয়িং টু টক ইজ অ্যাবাউট দ্য অ্যাজোলা অ্যানাবিনা ইন্টারাকশন। দিস ফার্ন অ্যাজোলা ইট ইজ নোন অ্যাজ আ সুপার অর্গ্যানিজম। এই ফার্নটি আমরা হয়তো অনেকেই চিনি, আপনারা দেখে থাকবেন পুকুরে থাকে বা ধান ক্ষেতে যখন জল জমে থাকে তখন এরা ফ্লোটিং অবস্থায় এদেরকে পাওয়া যায়। সো দিস ইজ জাস্ট ইউ ইফ ইউ সি ইউ ক্যান এদেরকে যেটা মনে হয় জাস্ট দে আর জাস্ট লাইক অ্যাঞ্জিওস্পার্ম, দেখেই মনে হয় যে এরা অ্যাঞ্জিওস্পার্ম, কিন্তু না এরা ফার্ন। And surprisingly, in their leaf cavities, these leaf cavities are quite oxygen-free environment. So in this leaf cavity, there resides one cyanobacteria that is anabina. Now again, a new terminology, cyanobacteria kara. Cyanobacteria, these are a kind of bacteria which show some similar properties just like plant. Ederke onek shomoy amra plant der ancestor বা প্ল্যান্টের অ্যানসেস্টারও বলে থাকি, কেন না দিস পার্টিকুলার ব্যাকটেরিয়া ক্যান ফটোসিনথেসাইজ। এবার ফটোসিনথেসিস যদি বলি বা শালক সংশ্লেষ যদি বলি, সো ব্যাকটেরিয়া দে ক্যান ফটোসিনথেসাইজ, প্রচুর ব্যাকটেরিয়া তারা শালক সংশ্লেষ করতে পারে, কিন্তু তারা অ্যাকচুয়ালি ফটোসিনথেসিস মানে ফটোসিনথেসিস করে, কিন্তু যার টাইপ অফ ফটোসিনথেসিস যেটা হয় ওদের ক্ষেত্রে সেটা অক্সিজেন ছাড়া হয়, কিন্তু অক্সিজেন ছাড়া বা অক্সিজেন সেই প্রসিডিওরে বেরোয় না, কিন্তু এদের ক্ষেত্রে দ্য সাইনোব্যাকটেরিয়া একদম আমাদের উদ্ভিদদের মতন এরাও অক্সিজেন রিলিজ করে। সো দ্যাটস ওয়াই দে আর কনসিডার্ড অ্যাজ ওয়ান অফ দ্য প্রিমিটিভ অর্গ্যানিজমস ফ্রম ওয়ার দ্য প্ল্যান্ট নোড অর দ্য প্ল্যান্ট কিংডম হ্যাজ বিন জেনারেটেড। নাও জাস্ট ইউ ক্যান সি দ্য অ্যানাবিনা উইচ আর রিসাইডিং ইনসাইড দ্য ক্যাভিটিস, and this one and the importance of this particular interaction is that it is considered as a unique biological system. Keno na er age je interaction ti porlam seta ami prothomei bollam je legume plant ti ektu boro howar pore tokhoni tara rhizobium der invite kore, kintu ei interaction ti era bochhorer por bochhor ebhabei cholte thake, azola theke jay eder sporo card jekhan theke spore produce hoy tader bhetoreo অ্যানাবিনা অ্যাজোলার ভেতরে থেকে যাচ্ছে, দে হ্যাভ নট বিন সেপারেটেড ফর অলমোস্ট 100 মিলিয়ন অফ ইয়ার্স। সো দিস ইজ দ্য ইম্পর্টেন্স অফ দিস সিস্টেম। অ্যান্ড অলসো দেয়ার আর আদার প্ল্যান্টস, কিছু অন্য প্ল্যান্ট যেমন কিছু মস বা কিছু সাইক্যাড জিমনোস্পার্ম, এদের ক্ষেত্রেও অ্যানাবিনা ইজ দেয়ার, বাট দে আর অলসো দ্য রিলেশনশিপ ইজ রিনিউড এভরিওয়্যার, ইট ইজ নট লাইক দিস ইউনিক বায়োলজিক্যাল সিস্টেম উইচ ইজ কন্টিনিউইং থ্রু ইয়ার্স আফটার ইয়ার্স। So this is also highly agronomically important because they have the ability erao ki kore anabina is also having this ability to fix atmospheric nitrogen, tik similarly je bhabe amra dekhlam atmospheric nitrogen erao fix korte pare, shei jonne they are highly economically important, ebong jeti kora hoy mane chasher khetre onek shomoy azola fanti ke niye just choriye dewa hoy সয়েলে, জাস্ট স্প্রিঙ্কল করে দিলেই এরা অটোমেটিক্যালি অ্যাটমসফেরিক নাইট্রোজেন ফিক্স করে, অ্যান্ড ইট উইল প্রোভাইড টু দ্য সয়েল অ্যান্ড দ্য প্ল্যান্টস দেয়ার দে গেট নাইট্রোজেন ডাইরেক্টলি ফ্রম দ্য সয়েল। সো ইট হেল্পস ইন এনরিচমেন্ট অ্যান্ড মেনটেনিং দ্য সয়েল ফার্টিলিটি অ্যান্ড অফার্স আ ভেরি ইকোলজিক্যাল সাস্টেনেবল সিস্টেম। সো কামিং টু দ্য থার্ড ইন্টারাকশন টাইপ, দিস ইজ নোন অ্যাজ মাইকোরাইজা। মাইকোরাইজা ইজ অলসো নোন অ্যাজ দ্য ইন্টারনেট অফ প্লান্টস। So it refers to a long-term relationship between plant and the fungi or chhatra. So amra ekhane ekti chobi dekhi age, this is a forest, temperate forest, and here we can see European beech plant and Norway spruce plant. Jai hok eder majkhane amra dekhte pacchi ei chobi ti onekeri chena, this is a mushroom like structure
And yes, this is a mushroom, this is a fungus, and here we can see the spreaded hyphae. ফাঙ্গাসের যেটি থাকে সেলগুলো পরপর সাজানো থাকে, জাস্ট লাইক আ হাইফল, এদেরকে হাইফি বলা হয়, থ্রেড লাইক স্ট্রাকচার এরা তৈরি করে। অ্যান্ড অ্যান্ড দিস স্ট্রাকচার দে টুগেদার ফর্ম ম্যাট উইচ ইজ নোন অ্যাজ মাইসেলিয়াম। নাও হোয়াট হ্যাপেন্স ইন দিস ইন্টারাকশন, দে আর ফাইন থ্রেড লাইক স্ট্রাকচার, সো দিস ফাঙ্গাস দে ফর্মস অ্যান অ্যাসোসিয়েশন উইথ দিস ট্রিজ, লার্জ লার্জ ট্রিজ, অ্যান্ড দিস ইজ দ্য স্টোরি অফ অফ এভরি ফরেস্ট। মানে এটাকে আমরা বলতে পারবো জঙ্গল জঙ্গল কি কাহানি, যেখানে কি হচ্ছে দিস দিস ফাঙ্গাস অল দিস ফাঞ্জাই হোয়াট দে অ্যাকচুয়ালি ডু, দে ইন্টারাক্ট উইথ দ্য প্ল্যান্ট অ্যান্ড দে সাপ্লাই দ্য নিউট্রিয়েন্টস টু দেম। অনেক ক্ষেত্রেই হয় রুটগুলো পার্কোলেট করতে পারে না, দ্য রুট কুড নট পার্কোলেট থ্রু দ্য টাফ সয়েল, অ্যান্ড সামটাইমস দেয়ার আর ইমোবিলাইজড আয়ন্স মাইক্রো নিউট্রিয়েন্টস and they generally unable to take them, so that's why this root, this mycelial mat, they help them to get the nutrients. Era rhizobium er moton bhetore cellate dhoke na, root er just bairei theke jay, sometimes they enter puro puri dhoke na, so there are different types of mycorrhiza and I'm not going into details, but what actually do they just supply the nutrients to them. And what is their benefit? It's a symbiotic association, so the fungus should have a benefit from this interaction. Era ki pacche, they get the carbon. Ekhane boli, this fungi, they have certain unique properties they generally are not included in plants. Fungi kintu kokhoni plant noy, keno? Because they could not prepare their own food. Era photosynthesis korte pare na. And they live a different kind of life. They are either saprophytic, era pocha gola kather opore ba decomposed matter er opore era jonmay, and they are saprophytic or they are parasitic, era parasite hishebeo thake. And the other important factor is that they form the food transportation system and they are also rich in certain enzymes, era eder prochur porimane onno dhoroner enzymes and compound thake. When they secrete these compounds, they are able to degrade the decomposed matter and leave on them. So this particular property helps them to form this entire mycelial network and they supply nutrient to the plants. And nijera ki pacche jehetu era nijera khabar toiri korte pare na, gacheder majkhane thakle era nischinto they could get the carbon source, era automatically gacher theke khabar peye nischintobhabe ekhane thakte pare. So this type of interaction is also highly ecologically significant because actually they colonize a barren soil and finally they develop into a large forest. And also there are other properties that these plants they get from this mycorrhizal association. Eta jehetu ekhane matir onek gobhire era chole jacche roots gulo, অ্যান্ড রুটের সাথে মাইক্রোরাইজাল হাইফিরাও থাকছে, সো দে এরা আগে থেকেই জেনে যাচ্ছে যে উইচ আর দ্য ইনসেক্টস দে আর গোয়িং টু অ্যাটাক, দে জাস্ট কেম টু নো অ্যাবাউট দ্য ইন্টারাকশনস উইচ হ্যাপেন ইন দ্য সয়েল, অ্যান্ড অলসো দে বিকেম রেজিস্ট্যান্স টু দ্য ইনসেক্টস অ্যান্ড অলসো আদার সয়েল বোর্ন প্যাথোজেন্স। এবার আসছি আমরা পরের একটি ইন্টারাকশনের কথায়, সো দিস আর নোন অ্যাজ লাইকেন্স। এটি কিন্তু সেভাবে উদ্ভিদ ও মাইক্রো অর্গানিজমের ইন্টারাকশন সেভাবে না বললেও কিন্তু এটাও এক ধরনের সিম্বায়োটিক অ্যাসোসিয়েশন আমরা বলে থাকি। সো দিস ফিগার ইজ আই থিঙ্ক ইটস কোয়াইট নোন টু ইউ, আপনারা অনেকেই গাছের ওপরে এরকম প্যাচ হয়তো দেখেছেন এবং দেখেই আপনাদের হয়তো মনে হয় এটি হয়তো কোনো ছত্রাক বা শৈবাল, সবুজ হলে মনে হয় শৈবাল, না হলে মনে হয় আরে এটা তো ছত্রাক, কিন্তু এটি শৈবালও নয় ছত্রাকও নয়, বাট ইটস অ্যান ইন্টারাকশন অফ শৈবাল অ্যান্ড ছত্রাক, মানে অ্যালগি অ্যান্ড ফাঞ্জায়ের একটা ইন্টারাকশন। সো দিস ইজ নট আ সিঙ্গল অর্গানিজম বাট ইটস আ কমপ্লেক্স অর্গানিজম উই ক্যান সে, অ্যান্ড ইটস আ স্টেবল অ্যাসোসিয়েশন অফ অ্যালগি উইথ দ্য ফাঞ্জাই, অ্যান্ড দ্য অ্যালগাল পার্টনার ইজ নোন অ্যাজ ফাইকোবায়ন্ট অ্যান্ড দ্য ফাঙ্গাল পার্টনার ইজ নোন অ্যাজ দ্য মাইকোবায়ন্ট। সো দের আর থ্রি কাইন্ড অফ বডি টাইপস উই ক্যান সি, দিস ইজ আ ক্রাস্ট লাইক লাইকেন উইচ ইজ নোন অ্যাজ ক্রাস্টোস, some sheer foliar like leaf like structures, so these are known as folios, and some are as a highly branched structure known as fruticosti. So what they actually do, when how they are gaining benefits, the fungi they provide nutrients to them and it gives the protection just like a male member of a family, and the female member what it actually do, it is the
লাইকোবাইল, ইট কুকস ফুড ফর দ্য এন্টায়ার ফ্যামিলি। সো ইট ইজ হাইলি ইকোলজিক্যালি সিগনিফিকেন্ট বিকজ দিস দিস লাইকেনস দে ওনলি গ্রো ইন দ্য রিজিয়ন্স ওয়্যার দেয়ার আর নো এনভায়রনমেন্টাল পলিউশন। সবুজ জায়গায় একমাত্র এরা গ্রো করে, যেখানে পলিউশন আছে সেখানে আপনারা একটিও লাইকেন পাবেন না। সো দিজ আর নোন, দিজ আর ইম্পর্টেন্ট ইকোলজিক্যাল ইন্ডিকেটার্স অ্যান্ড অলসো দে আর পায়োনিয়ার কলোনাইজার্স। প্রথমে কোনো গাছপালা কিছু তৈরি না হতে পারলেও লাইকেন্সরা আগে চলে আসে, আগে ভাগে এরা এসে নিজেদেরকে স্টেবিলাইজ করে দেয় অ্যান্ড ফার্দার আদার পপুলেশনস আদার অর্গানিজমস দে কাম অ্যান্ড দে কলোনাইজ আ barren area. So they are known as the pioneer colonizers, and also they are used as food, fodder. There are different lichens in medicines, and all of you know about the litmus paper which is used as an acid base indicator. So this is produced from the lichen Rosella tinctoria. There are cosmetics, perfumes. So see, there is it is an organic extract of Usnea lichen, and it's rich in organic material, and it's used as a syrup. Okay, so like this, there are many products like that. There are 550 natural products that are made up of lichen, and they are of immense importance to the environment. So coming to the last interaction that I am going to tell is about a parasitic interaction. But it's a boon to us. Now, how it became a boon, I'm going to tell you. This is also a figure which is also known to you. Apnara onekei boro boro gache erokom gall ba tumor dekhechen. Era holo gache tumor. Now, how this has formed? This has formed from a bacterium, Agrobacterium tumefaciens. Namer moddhe apnara bujhte parchen je era kichu tumor like structure toiri kore. And this tumor are known as gall. So this is known as a crown gall disease, and this is formed in many species of dicot plants, like 140 species. Ebar era to parasite era gache disease create korche, kintu etar ki interaction and ei dhoroner interaction e amader ki labh hocche ba ecologically how these are significant, this we are now going to see. So actually ki hoy, this agrobacterium, this is also a soil bacterium, and it resides in the rhizosphere of the soil. Normal gache era ashe na ebong disease o toiri kore na. Eta amra shobai jani, diseased amader tokhoni hoy jokhon amra unhealthy thaki ba amader immunity kom thake. Plant er khetreo tai, plant er o ekta immune system ache. So whenever they feel sick, they secrete certain chemicals in the soil. And this bacteria, they are there to hear the signals. Je signals gulo era bujhte pare, je they just come close and they interact with the plant. But surprisingly, boiganikra dekhlen je prottekher khetre ki hoy, infection korar shomoy amra ki dekhi je jibanutio bhetore thuke jay kosher bhetore ebong amra khuje pai taderke ba detect korte pari, kintu egulor khetre এটি কখনোই ঘটে না। উই কুড নট সি দ্য প্যাথোজেন ইনসাইড দ্য প্ল্যান্ট। প্ল্যান্টকে খুঁজলেও, মানে তন্ন করে খুঁজলেও আমরা কখনোই ব্যাকটেরিয়াটিকে এর ভেতরে পাবো না। কিন্তু ইনস্টেড অফ দ্যাট হোয়াট উই আর গোয়িং টু সি, উই আর জাস্ট গোয়িং টু সি আ পার্ট অফ ডিএনএ উইচ ইজ নোন অ্যাজ ট্রান্সফার ডিএনএ। এবার আমি কিছু খটোমটো কথা বলবো, আপনাদের ইচ্ছে হলে শুনবেন, না হলে ইগনোরও করতে পারেন। যাই হোক একটুখানি বলি, এটি একটি ব্যাকটেরিয়াল সেল এবং এদের ক্রোমোজোম আছে আমরা জানি। ইটস নট লাইক আমাদের ক্রোমোজোমের মতন অত বড় বড় ক্রোমোজোম এদের হয় না, এদের জিনোম সাইজ ভীষণ ছোট। যাই হোক, জিনোম ছাড়াও এদের একটি এক্সট্রা ক্রোমোজোমাল ডিএনএ থাকে, সেটাকে আমরা বলি প্লাজমিড। এই প্লাজমিডটা হলো এক্সট্রা ক্যারেক্টার বিয়ার করে। যেমন আমরা জানি যে অ্যান্টিবায়োটিক্স তৈরি হয় কিন্তু ব্যাকটেরিয়ার থেকেই, কিন্তু ব্যাকটেরিয়ার ক্রোমোজোমে কিন্তু এই অ্যান্টিবায়োটিকের জিন থাকে না। জিনটি কিন্তু থাকে এই প্লাজমিডগুলোর মধ্যে, মানে যে ব্যাকটেরিয়াগুলোর অনেক নতুন ধরনের ক্যারেক্টার আছে, দ্য ইম্পর্টেন্ট ক্যারেক্টার্স দে বিয়ার, দ্যাট ক্যারেক্টার্স দে দ্য জিনস ফর দিস ক্যারেক্টার্স রিসাইড ইন দ্য প্লাজমিড। অ্যান্ড পার্টিকুলার ফর অ্যাগ্রোব্যাকটেরিয়াম দিস প্লাজমিড, এই প্লাজমিডটিকে বলা হয় টিআই প্লাজমিড বা টিউমার ইন্ডিউসিং প্লাজমিড। যেহেতু এরা টিউমার তৈরি করছে গাছে, তাই এদের নাম হলো টিআই প্লাজমিড। এই টিআই প্লাজমিডের ভেতরে একটি পোর্শন আছে যেটাকে আমরা বলি ট্রান্সফার ডিএনএ।
তো এই ব্যাকটেরিয়াটি কি করে, এরা এই নিজের এই ট্রান্সফার ডিএনএটাকে কুট করে কেটে দিয়ে ঢুকিয়ে দিতে পারে গাছের ভেতরে। আমরা দেখতে পাচ্ছি এই যে এইটুকুনি টিডিএনএকে কেটে এরা ভেতরে ঢুকিয়ে দিচ্ছে, আর কিচ্ছু ঢুকছে না, এসে নিজে ঢুকছে না, কিচ্ছু ঢুকছে না। তাহলে কেন ঢুকাচ্ছে? হোয়াট ইজ দ্য রিজন বিহাইন্ড দ্যাট? দিস পার্টিকুলার রিজিয়ন দে কন্টেন সার্টেন জিন ফর সার্টেন কেমিক্যালস নোন অ্যাজ ওপাইন্স, কিছু অ্যামাইনো অ্যাসিডদের জন্যে কিছু স্পেশালাইজড জিনস থাকে যেগুলো এরা প্ল্যান্টে ঢুকিয়ে দেয়। নিজেদের তৈরি করার ক্ষমতা নেই, তাই প্ল্যান্টে ঢুকিয়ে দেয় এবং প্ল্যান্টের সাহায্যে প্ল্যান্টে ডিজিজ ক্রিয়েট করে এটাকে একটা টিউমার তৈরি করিয়ে ফেলে, যাতে দেয়ার শুড বি মাল্টিপল সেলস অ্যান্ড অল দিস সেলস উইল প্রোডিউস ওপাইন ফর দেম। নিজের প্রয়োজনে একটা বড় টিউমার তৈরি করে নেয় এবং টিউমারের মধ্যে ছড়িয়ে দেয় এই পার্টিকুলার টি ডিএনএটাকে, সো দ্যাট অল দ্য সেলস উইল প্রোডিউস ওপাইন্স ফর দেম। কিন্তু এরা তৈরি না করতে পারলেও দে হ্যাভ দ্য ক্যাটাবলিক প্রপার্টি, মানে এরা এই ওপাইনগুলোকে ভাঙতে পারে। তাই ওপাইন আফটার সিনথেসিস দ্য প্ল্যান্ট উইল সিক্রিট দিস ওপাইন্স ইন দ্য এনভায়রনমেন্ট অ্যান্ড দ্য ব্যাকটেরিয়া ইজ দেয়ার টু ইউজ অ্যান্ড টু ক্যাটাবোলাইজ দ্যাট ওপাইন্স, এবং নিজেদের ইচ্ছে মতন এই ওপাইনগুলোকে নিজেদের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারে। এবার এখানে কি হলো, অন্য যে ব্যাকটেরিয়াগুলো আছে তারা দেখতে পেলো আরে এ তো নতুন ধরনের কিছু একটা জিনিস আসছে খাবার, কিন্তু খাবার দেখলে কি হবে, দে কুড নট টেক দেম। আর তাই জন্যে অ্যাগ্রোব্যাকটেরিয়াম বললো এবার তোমরা মানে মানে কেটে পড়ো, আমরাই এখানে থাকবো অ্যান্ড উই আর দেয়ার টু লিভ ইন দ্য রাইজোস্ফিয়ার অফ দিস পার্টিকুলার প্ল্যান্ট। এটা গেল এদের ইকোলজিক্যাল সিগনিফিকেন্স, যে কেনই অ্যাগ্রোব্যাকটেরিয়াম ডিজিজ ক্রিয়েট করছে, কীভাবে এরা টিডিএনএ ঢোকাচ্ছে অ্যান্ড প্ল্যান্ট ইজ অ্যাফেক্টেড, প্ল্যান্টের এটাতে কোনো রকম সাহায্য হচ্ছে না, দিস ইজ কজিং ডিজিজ ইন দ্য প্ল্যান্ট, সো দিস ইজ আ প্যারাসাইটিক ইন্টারঅ্যাকশন। কিন্তু এটাকে আমরা কীভাবে ব্যবহার করছি, দিস অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমিফেশিয়েন্স ইজ অলসো নোন অ্যাজ আ ন্যাচারাল জেনেটিক ইঞ্জিনিয়ার। উই অল হার্ড অ্যাবাউট জিএম ক্রপ, আমরা জেনেটিক্যালি মডিফাইড ক্রপ বা ট্রান্সজেনিক প্ল্যান্টের নাম সকলেই জানি এবং বেশিরভাগেরই আমাদের খুব খারাপ ধারণা। যাই হোক, আমি সেই ব্যাপারে আজকে আলোকপাত করতে চাই না। আমি যেটা এখানে বলতে চাইছি যে দিস পার্টিকুলার অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিডিএনএ, এখানে আমরা কি করতে পারি, এদের জিনগুলোকে বাদ দিয়ে যদি নিজেদের একটা পছন্দ মতন জিন এখানে ঢুকিয়ে দিতে পারি, দের আর ডিফারেন্ট মলিকিউলার টুলস টু অ্যাটাচ আ জিন অফ ইন্টারেস্ট হেয়ার, অ্যান্ড এটা যদি একে ইনফেক্ট করাই, আর্টিফিশিয়ালি উই আর ইনফেক্টিং, সো দিস ইজ নোন অ্যাজ ইনভিট্রো কালচার বা টিস্যু কালচার, প্ল্যান্ট টিস্যু কালচার, অ্যান্ড প্ল্যান্ট টিস্যুস হ্যাভ দ্য প্রপার্টি টু ডিভাইড অ্যান্ড টু রিজেনারেট, ইচ সেল ক্যান রিজেনারেট ইন্টু আ হোল প্ল্যান্টলেট, দিস ইজ নোন অ্যাজ টোটিপোটেন্সি, অ্যান্ড দিস ফেনোমেনন ইজ ফার্দার ইউজ to create a new science which is known as plant tissue culture. Jai hook cells amra ederke artificially grow korachhi ebong ederke infect korachhi amar ei particular plasmid t diye jekhane amader gene of interest ache ebong ei je plant ti toiri hoyeche sei plant er prottekta koshei t dna ti geche ebong gene ti ke niye geche ebar ei gene theke ekta protein toiri hobe and this will be functional and this is my transgenic plant. So, I have talked about many ecological interactions. Now, in conclusion, what I can say is that this all interactions are highly diversified that we have already seen, and they have immense importance in crop yield and production. And there are new concepts which are arriving, like I have told about the plant immune system, that can shed some light in this kind of interactions. Je kibhabe molecular level e ওপর থেকে তো দেখলে হবে না, ভেতরে ভেতরে এদের কী মলিকুলার চেঞ্জ হচ্ছে বা কীভাবে কাজ হচ্ছে, সো দিস ইজ আ বিগ এরিনা অফ সায়েন্স অ্যান্ড দ্যাট ইজ টু বি আনএক্সপ্লোরড, অ্যান্ড অলসো টু নো অ্যাবাউট দ্য ফ্যাক্ট ইজ দ্যাট স্টার্টিং ফ্রম এজেসি বোসেস ক্রেসকোগ্রাফ, উই অল নো অ্যাবাউট দ্যাট, ইট ওয়াজ অ্যান ইনস্ট্রুমেন্ট টু মেজার দ্য গ্রোথ অফ দ্য প্ল্যান্ট টু টুডেজ প্ল্যান্ট নিউরোবায়োলজি, সো দ্যাট সিস্টেম হ্যাজ নাও ডেভেলপড ইন টু প্ল্যান্ট নিউরোবায়োলজি, সো ইটস আ লার্জ এরিয়া অফ সায়েন্স, ইট ইজ এমার্জিং সায়েন্স অ্যান্ড স্টিল দেয়ার ইজ আ লং ওয়ে টু গো। থ্যাংক ইউ, দিস আর সাম রেফারেন্সেস দ্যাট আই হ্যাভ স্টাডিড ডিউরিং দিস প্রেজেন্টেশন, প্রিপারেশন অফ দিস প্রেজেন্টেশন, অ্যান্ড থ্যাংক ইউ অল ফর লিসনিং দিস লেকচার।